একদিন এক মেয়ে অসাবধানতায় এক ছোট ভুল করে ফেলে আর তাতেই তার দুষ্ট বোন রেগে গিয়ে তাকে ঠেলে ফেলে দেয় গভীর সমুদ্রে। ঠিক যখন সে ভেবেছিল তার জীবন শেষ, তখনই এক সুবর্ণ রঙের ড্রাগন বেরিয়ে এসে তাকে বাঁচায়। ড্রাগনটি মুহূর্তে রূপ নেয় এক সুদর্শন যুবকে এবং তাকে তুলে নিয়ে যায় রাজকীয় ড্রাগন প্রাসাদে। সেখানে সে মেয়েটির গায়ে লাল রঙের বিয়ের পোশাক পরিয়ে বলে, তুমি আমার বধূ। কিছু না বুঝিয়ে তারা বিয়ে করে ফেলে, কিন্তু জ্ঞান ফেরার পর মেয়েটি ভয় পেয়ে যায়। ভাবতে থাকে যদি কেউ জানি সে ড্রাগনের সঙ্গে সম্পর্ক করেছে তবে সবাই তাকে দোষী ভাববে। তাই সুযোগ বুঝে সে পালিয়ে যায়, কিন্তু এক পাটি সূচিকর্ম করা জুতো ফেলে যায়। এদিকে ড্রাগন রাজ স্বর্গের রাজ্যাভিষেকের জন্য ফিরে যায়। দেবরাজ ও দেবমাতা খবর পান যে তাদের ছেলে মানব জগতে বিয়ে করেছে এবং খুব খুশি হন। তারা সেই হারানো বধূকে খুঁজতে পৃথিবীতে নেমে আসেন হাতে সেই জুতো নিয়ে। পুরো শহরের মেয়েরা চেষ্টা করেও জুতোটি পরতে পারে না। অবশেষে তারা পৌঁছায় সুড়ঙ্গ পরিবারে, যেখানে আসল মেয়েটি বন্দী ছিল। কিন্তু সৎমা ও তার মেয়ে লোভে পড়ে বলে, এই জুতো আমার। দেবমাতা বলেন যে এই জুতো পরতে পারবে সেও হবে ড্রাগন রানী। লোভে অন্ধ হয়ে মেয়েটি নিজের পায়ের মাংস কেটে জুতোর মধ্যে ঢুকিয়ে দেয়। রক্ত ঝরলেও সে হেঁটে হেঁটে দেবরাজের সামনে গিয়ে দাঁড়ায় আর সবাই ভাবে সেই ড্রাগন রানী। ঠিক তখনই আসল মেয়েটি ছুটে এসে বলে, ওটা আমার জুতো। কিন্তু দেবরাজ রেগে গিয়ে আঘাত করে আদেশ দেন, তাকে স্বর্গে নিয়ে যাও। অন্যদিকে সৎমার মেয়ে সত্যিকারের ড্রাগন রানীকে মেরে ফেলতে যায়। সে এক আঘাতে তাকে রক্তাক্ত করে ফেলে, কিন্তু হঠাৎ মেয়েটির পেট থেকে সোনালী আলো বেরিয়ে এসে ঢাল তৈরি করে। এ ছিল অনাগত ড্রাগন শিশুর সুরক্ষা শক্তি। সে হাঁটু গেড়ে কেঁদে অনুরোধ করে, আমার শিশুটিকে বাঁচিয়ে দিন। ঠিক তখনই স্বর্গের এক দেবতা সব দেখে ড্রাগন রাজকে খবর দেন, আপনার আসল স্ত্রী বন্দী এবং সে আপনার সন্তানকে ধারণ করেছে। ড্রাগন রাজ তখন বুঝতে পারে তার প্রকৃত স্ত্রীকে মিথ্যে অভিযোগে বন্দী করা হয়েছে। সে চোখ বন্ধ করে জাদু দিয়ে দেখে তার স্ত্রী ও অনাগত সন্তান বিপদে আছে। ড্রাগন রাজ ক্রোধে স্বর্গ কাঁপিয়ে তোলেন, দেবসেনা পাঠান স্ত্রীকে বাঁচাতে। কিন্তু তখনই সৎমা আর মেয়ের শিশুটিকে হাতে নিয়ে বলে, নিচে ঝাঁপ দাও, না হলে তোমার সন্তানকে ধ্বংস করব। মেয়েটি চোখ বন্ধ করে বলে, সন্তান, মা তোমায় ভালোবাসে। এরপর সে লাফিয়ে পড়ে গভীর অতল গহ্বরে।